সে এক অন্য সকাল। আজও আমরা পথে, যেমন থ্রি বহেমিয়ানস থাকে ঠিক সেই রকমই, শুধু তাদের সঙ্গে ভিন্ন এক সঙ্গী, প্রাণচঞ্চল প্রাণবন্ত এক প্রাণের প্রতীক মোমো। গন্তব্য নিউটাউন ক্লক টাওয়ার মাঠের পেট ফিয়েস্টা। পেট শো নয়, পেট কার্নিভালও নয়, তার থেকেও বড় কিছু, বেশি কিছু। হাজারো সারমেয়র মিলন কেন্দ্র, যেখানে শুধুই মজা, আনন্দ আর হুল্লোড়। সারাদিন শুধুই পোষ্য ও তাদের প্রাণান্তিক মাস্টারদের পারস্পরিক আনন্দের আদান প্রদান। রবিবারে ছুটির দিনে সে এক অন্য ছুটির ছোঁয়া। পোষ্যদের ছুটে বেড়ানোর মাঝে নিউটাউনের ক্লক টাওয়ার মাঠে নতুন ছুটির ফাঁদ। হাই, আজকে একটা নতুন ব্লগে আপনাদের ওয়েলকাম জানাই। আজকে আবার সেই মোমোকে নিয়ে, শীতকালে তো প্রচুর পেট শোজ হচ্ছে, আর এখানে নিউটাউনে একটা পেট শো হচ্ছে, নিউটাউনে ক্লক টাওয়ারের নিচে। তো আজকে মোমোকে নিয়ে চললাম ক্লক টাওয়ারে, কারণ 2টো থেকে আরম্ভ, রেজিস্ট্রেশন অনলাইন করে নিয়েছে। আমার এই মাস্টান দেখুন রেডি পেট শো এর জন্য। চলো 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 চলো। আমাদের এই রেজিস্ট্রেশনটা অনলাইন হয়েছে, কিন্তু আর একবার ওর একটা ব্যাজ নিতে হবে, ওই জন্য একদম গেটের কাছে ওর একটা কাউন্টার্স মতো করেছে। প্রত্যেকবারই এটা হয়। পেট ফিয়েস্টা, যেটা একটা পেট শো অর্গানাইজ করছে নোভোটেল। আজকে আমরা আছি ক্লক টাওয়ারের নিচে। খুব সুন্দর করে ক্লক টাওয়ার সেজে উঠেছে। পেট ফিয়েস্টা অল ফর দেম। আজকে হচ্ছে মোমোর দিন, সো সেজে উঠেছে কিন্তু ক্লক টাওয়ার নানান রকম স্টলে। রেজিস্ট্রেশন এখনো হয়নি, এখন একটু দেরি আছে। আজকে কিন্তু মোমোর দায়িত্ব পুরো জেসির হাতে। মোমো এখান থেকে ক্যাব কিনেছে, এখান থেকে এই মাঠের চিত্রটা আজ সকালে আর 5টা দিনের থেকে হঠাৎই কেমন বদলে গেল। আজ শুধুই রঙের মেলা, লাল নীল সবুজের মেলা বসেছে। দেখতে এসেছে সবাই, কারোর হাতে ক্যামেরা, কেউ ছবি তুলছে মোবাইলে। সকলের ফোকাসের কেন্দ্রবিন্দু কিছু প্রাণচঞ্চল প্রাণী। কেউ হাঁটছে, কেউ দৌড়চ্ছে, কারোর গায়ে ঝকমকে পোশাক, কারোর মাথায় বাহারি ক্যাপ। চেনা অচেনা মুখের শাড়ি। ল্যাব্রাডর আছে গোল্ডেন রিট্রিভার, আছে অ্যালসেশিয়ান, রটওয়াইলার, পাগ আর হাস্কি। কারোর বয়স 5, কারোর 7। শিজু বিগেলদের প্রতিনিধিরাও আছে 2-4টে। এই সকল ডেলিগেটসদের দৃপ্ত পদচারণায় যে কয়েকটি শিশু সারমেয় ছিল, তারাও শঙ্কিত। চারিদিকে মিষ্টি ইমেল হাওয়া, বাতাসে ঘোষিকার কণ্ঠস্বর, আর মাটিতে পরিতৃপ্ত মানুষ ও তাদের প্রাণাধিক পোষ্য। ছুটির দিনে ছোটাছুটির সে এক অমলিন আত্মতৃপ্তি। দেখে আনন্দ, দেখিও আনন্দ। কিন্তু পারফেক্টলি চিনতে পারা যাচ্ছে, দেখুন পারফেক্ট গুন্ডা। কাজটা ওরকম হয়েছে। ক্লক টাওয়ারের নিচে যে পেট ফিয়েস্টা, মানে আমাদের ডগ শো যেটা জমে উঠেছে, তার 3টে ক্যাটাগরি আছে। একটা হচ্ছে র্যাম্প ওয়াক, আর একটা হচ্ছে ওবিডিয়েন্স, আর একটা হচ্ছে গ্রুমিং। আর যেহেতু ওটা ফার্স্ট টাইম, মোমোর এটা ফার্স্ট টাইম, তো এতটা কনফিডেন্স অ্যাকচুয়ালি জেসিও কিন্তু মানে যে জোটাতে পারছিল না যে ওকে নিয়ে ঘুমিয়ে কি হবে। র্যাম্প ওকে যেতে ইনফ্যাক্ট ভয় পাচ্ছিল। অ্যাকচুয়ালি বিগল, তার উপরে মারাত্মক টাইপের অস্থির মানুষ, ছটফটে অস্থির মানুষ, ওই জন্য কিন্তু ভরসা পাচ্ছিল না ওকে নিয়ে কিছু করার। আজকে খুব টেনশনে আছি, কারণ আজকে কিন্তু রাইট ফ্রম দ্য বিগিনিং, যখন বাড়ি থেকে গাড়িতে উঠেছে মোমো,
তখন থেকে কিন্তু প্রচন্ড মানে ভীষণভাবে এক্সাইটেড, আর ওর এক্সাইটেড মানে আমাদের ভয়, সেই জন্যই আর কি। দেখা যাক আজ সময়টা কেমন কাটে আমাদের, শেয়ার করবো আপনাদের সঙ্গে। পেট ফিয়েস্টাটা হচ্ছে সেটা কিন্তু স্কেটিং রিঙ্ক, স্কেটিং রিঙ্কে কিন্তু বাচ্চারা রেগুলার কিন্তু স্কেটিং ক্লাসেস হয় এখানে। আপনারা ইচ্ছে করলে আপনাদের বাচ্চাদের নিয়েও আসতে পারেন। ছোট্ট ছোট্ট একদম পুচকি পুচকি বাচ্চারা কিন্তু ভীষণ এফিশিয়েন্টলি, ভীষণ স্মার্টলি এখানে কিন্তু স্কেটিং করে। সেটা কিন্তু আজকের সন্ধ্যেবেলাটা কিন্তু আজকে স্কেটিং রিংটা ছেড়ে দেওয়া হয়েছে আমাদের এই পুচকে বাচ্চাগুলোর জন্য। থ্যাঙ্কস টু এনকেডি অ্যান্ড থ্যাঙ্কস টু পেট ফিয়েস্টা এটা অর্গানাইজ করার জন্য। এত সুন্দর একটা অনুষ্ঠান এই পুচকিগুলোকে নিয়ে, এটা আমাদের একটা টাইম ওদেরকে দেওয়া, ওদের সঙ্গে স্পেন্ড করা একটা সানডে ইভিনিং, এটা আমাদের কাছে কিন্তু উই আর ব্লেসড। এই পেট ফিয়েস্টার গ্র্যান্ড ওয়েলকাম জানানোর জন্য রেড কার্পেট ওয়েলকাম ফর দ্য ডগস, আর সবাই মোটামুটি এসে পৌঁছেছেন। দেখুন বেশ কালারফুল স্টলসগুলো করা হয়েছে, প্রত্যেকটা স্টলেই ডগদের জন্য যে বিভিন্ন খাবার দাবারের ব্যবস্থা, ট্রিটগুলো সেগুলো রয়েছে। আমাদের জন্যেও চা বা স্ন্যাক্সের ব্যবস্থা করা আছে। অ্যান্ড উই হ্যাড অলরেডি আ কাপ অফ টি। নিউটাউন ক্লক টাওয়ারের মাঠে, এই মাঠে যে ডগ শো আয়োজন করা হয়েছে পেট ফিয়েস্টা, সেটা শুরু হতে যাচ্ছে, এখনো শুরু হয়নি। দুপুর 2টো থেকে কিন্তু সারমেয়র দল এবং তাদের মাস্টাররা আসতে শুরু করেছেন। র্যাম্প ওয়াকিং এর রিহার্সাল যেটা করার ছিল মারিনা অলরেডি করিয়ে দিয়েছে, তো সেটা যে কতটা ওর ক্ষেত্রে আনন্দদায়ক এবং আমাদের ক্ষেত্রে মজার, সেটা কিছুক্ষণ বাদে আমরা দেখাতে পারবো। যাই হোক, এখনো শুরু হয়নি, রেজিস্ট্রেশন কমপ্লিট, দেখা যাক পরের অংশটা কেমন হয়। ভীষণ রকম ভাবে অনিচ্ছুক ছবি তোলা। ছবি পেয়েছেন? ওর ছবি পাওয়া গেল? যা তুই দেখি। হ্যাঁ, পাওয়া গেছে। খুব ডিফিকাল্ট টু টেক। We will start with the obedience round. So all the participants who are going to participate in the obedience round, please come here beside the play area. We will immediately start. We are not going to wait for more. এটাকে ঠিক ডগ শো বলা ঠিক হবে না, জানেন তো। এটা হলো বিভিন্ন ব্রিডদের সাথে আপনার ব্রিডের একটা মেলামেশার জায়গা, যাতে সে অনেক বেশি সোশ্যালাইজড হয়। Very good. Oh my God. না, মোস্ট প্রবাবলি হি ওয়াজ ফলোইং মি, হুইচ এভার। এই দেখুন ঘুরতে বেরিয়েছে। গ্রিন হাউস ক্যাফে সে পেট ফ্রেন্ডলি ক্যাফে অনলি আছে। এটা কিন্তু বারবার করে আমাদের ভেট ডক্টর যারা আছেন তারা বলে দিচ্ছে কি খাওয়াচ্ছে, এগুলো জানা যায়, কথা বলা যায়, বিভিন্ন রকম আলোচনা হয়। আমরা বন্ধু বান্ধবদের সাথে যাদেরকে পুরনো দিনের বহুদিন আগে ছেড়ে এসেছিলাম, আমি কিছুক্ষণ আগে আমারই একজন বন্ধু বলতে পারেন, আমার ক্লাসমেট, বহু বছর আগেকার, এতদিন যোগাযোগই ছিল না, নট ইভেন ইন ফেসবুক, হঠাৎ এখানে দেখা হয়ে গেল। এই যে জিনিসগুলো, সেইটা যদি বিচার করেন, কিন্তু এই ডগ শো আপনার কাছে একটা আইডিয়াল স্টেজ বলা যেতে পারে। গ্রিন হাউস ক্যাফে যেগুলো দেখছেন এখানে কেক বা কোনো কিছু রাখা আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডগসদের জন্য। সুতরাং ওদের বার্থডে, ওদের কোনো রকম সেলিব্রেশন করতে গেলে আপনারা অর্ডার যেমন করতে পারেন এখান থেকে, ফোন নাম্বারটা দেখুন, সল্টলেক সাউথার্ন এভিনিউ, সেরকমভাবে কিন্তু ওদের ওখানেও কিন্তু অ্যারেঞ্জমেন্ট হয়ে যায়। আমরা আমাদের সঙ্গে পেটসে নিয়েও যেতে পারি গ্রিন হাউস ক্যাফেতে। সুতরাং এগুলো খুব সুন্দর দেখতে, কিছু কেকস আছে এখানে ডিসপ্লে করা আছে, এরকম কিন্তু ওনারা বানিয়ে দেবেন। সো দ্যাটস এ ডগ ফ্রেন্ডলি restaurant altogether. This is from Greenhouse Cafe. Young pet enthusiast. What's your name? Shivam Dave. Shivam. Yes. Actually, you have got which? You have got a big one, huh? Yeah. Only 6 months old. Yeah, he's 6 months old. Okay. 5.5. 5 months. Okay. Yeah. How talk about him? So he is a 5-month-old beagle. Okay. And he is really naughty at home. Very naughty. Yeah, very naughty. He's a KCI breed and he loves other people and especially dogs. Like Okay. other small breeds like a Pomeranian or Shih Tzus.
he literally loves golden retrievers so much that whenever he sees one, he just wants to play with them. Acha. How is his behavior at home? His behavior, it's like Tears everything down. Yeah, and he's really lazy sometimes. He sleeps on my lap sometimes, and I even got him a bed, but he tore his bed and he wants to sleep with me all the time. Yeah, sleeps for hours together. Yeah, How many hours a day? like two or three. See, okay. At night, sleeps with you? No. Okay. He has a cage. He has got it, huh? He has got a cage, huh? Yeah, he got it. Okay, very good. সবাই তাদের বন্ধুটিকে নিয়ে আর সাজিয়ে এত সুন্দর করে এনেছে, মন ভরে যাচ্ছে ওদেরকে দেখে। আরো কিছু রাউন্ড আছে আপনাদের আমি দেখাবো। Then we will directly start with the obedience check round. So for obedience check, র্যাম্পে মানে এমনি সময় সাধারণ জায়গায় এবং বাড়িতে গাড়িতে মোমো যতটা অস্থির থাকে র্যাম্পে তার ডবল কি 3 গুণ। আমি র্যাম্পে ওকে নিয়ে টেনে নিয়ে যাচ্ছি, সামনে রটওয়েলার, সামনে গোল্ডেন রিট্রিভার, বড় বড় কুকুর। ও কিছুটা মানে ইনহিবিশনই থাকুক বা ভয়ই থাকুক, এগোতে যাচ্ছে না, আমি টেনে টেনে ওকে নিয়ে গেলাম। আমরা ছবি দেখেছেন বা দেখবেন। এবং দ্যাটস ভেরি ডিফিকাল্ট টু ওয়াক উইথ হার অন র্যাম্প, কিন্তু তবু চেষ্টা করে গেছি। র্যাম্প ওয়াকিং ইজ অ্যান এক্সপিরিয়েন্স উইথ হার, অ্যান্ড ফর দ্য ফার্স্ট টাইম আমার জীবনে প্রথমে এই র্যাম্প ওয়াকিং করলাম, এর আগে করিনি। থ্যাঙ্কস টু মোমো যে র্যাম্প ওয়াকিং এক্সপিরিয়েন্সটা হয়ে গেল, ভালো হয়েছে। ভেরি গুড এক্সপিরিয়েন্স ফর মি অ্যাট লিস্ট। round for Tom to come here. Okay, you are Pooja. Hi. So please go on stage and Pooja and show her. Okay. So we have Dada. Into volume ta aste koro music there. And they will actually tell us few things about the brand, about the NGO that. I'm speaking on behalf of our folks. That is our stall at the very beginning. And we have been working as an NGO for the strays that live in this city for the last 4 years, roughly speaking. We do last year on Independence Day. And we do stray classes with various educational institutions as well. র্যাম্পের গ্ল্যামার থেকে বেরিয়ে একটু কোনার দিকে চলে এসেছি দু একটি কথা শেয়ার করার জন্য। এটা লাস্ট হয়েছিল 2019-এ আমাদের এই ক্লক টাওয়ার গ্রাউন্ডেই হয়েছিল, এই একই রকম ভাবে, কিন্তু সেবারে বিগল কিন্তু এত বেশি ছিল না। আর সিজু এসছে বেশ কিছু দেখলাম, রটওয়েলার একজন এসছেন দেখা গেল, আর বাকি যারা আছেন প্রত্যেকে কিন্তু একে অন্যের সাথে কখনো ঝগড়াঝাটি, কখনো আলাপ আলোচনা, ঘোরাঘুরি করে বেশ এনজয় করছেন। আমরা সেটাই করছি। একটা দারুণ প্রি সামার ইভিনিং এই ক্লক টাওয়ার গ্রাউন্ডে নিউ টাউনে। MD Hitco. এই সেই র্যাম্প যেটার ওপর দিয়ে কিছুক্ষণ বাদেই অন্যান্য ব্রিডদের সাথে বিগুলো হেঁটে যাবে। আর সামনে দেখুন ওই যে কালারফুল স্টলসগুলো, এই স্টলসগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের মানে ট্রিটসগুলো যেগুলো আমরা দিই ওদেরকে, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আমাদের জন্য স্ন্যাক্স কিন্তু বেশ কিছু আছে। সুতরাং জায়গাটা কিন্তু এই মুহূর্তে ইটস অ্যাবাউট 4 o'clock নাও ইন দ্য ইভিনিং, বেশ কালারফুল এবং বেশ জমজমাট হয়ে উঠেছে। I think this is a great place to be spending a Sunday evening. I just wish to add, being in front of dog lovers, that from NKDA we are also caring for the pets, and we have a pet crèche. So whenever you want to go abroad or when you want to go for holidays and you want your pet to be taken care of, we have NKDA's pet crèche in Action Area 3 to fall back upon. There is even an air-conditioned suite for those of the dogs which cannot sustain the heat in summer. সারা জীবন দেখে আসছি যে নানান সময় নানান ভাবে আমাদের দ্বারা নানান পশু পাখি পীড়িত হয়, শুধুমাত্র কুকুর যে তা না, আরো অনেক পশু পাখি। সেরকমই একটা গল্প এবং তাদের হয়ে রুখে দাঁড়ানো একটা মানুষকে নিয়ে পারিয়ে আমাদের সিনেমা। এবং আশা করবো যে আমরা সবাই বা আমরা অনেকেই যেটা বলতে চাই, যা করতে চাই মনে মনে, যেগুলো করে উঠতে পারি না, সেগুলো হয়তো পারিয়া করে দেখাবো।
থ্যাংক ইউ সো মাচ। আপনারা পারিয়া রিলিজের আরো কাছাকাছি এলে আরো অনেক কিছু জানতে পারবেন সিনেমাটার ব্যাপারে, তখন নিশ্চয়ই আরো বিস্তারিত আলোচনা হবে। থ্যাংক ইউ, ভালো থাকবেন। থ্যাংক ইউ সো মাচ। মানে আমাদের অনেকেরই না বলা কথাগুলো পারিয়া বলে দেবে আমাদের হয়ে, তাই তো? উড়িয়ে দিতে হবে র্যাম্পের দিকে, লাইটের দায়িত্ব যারা হবে, সো দ্যাট আমরা স্টার্ট করতে পারি উইথ সেলিব্রিটি ওয়াক। আচ্ছা, আমাদের কিছু বন্ধু এসছে অনেক দূর থেকে, তাদের স্পেশাল পেরেন্টস, তারা তাদের পেটস নিয়ে এসছে। আমি রিকোয়েস্ট করবো তারা যেন প্রথম এই অনারটা করে। রাজলক্ষ্মী দেব Thank you so much. Contestant number 1 Dr. Saha. Please come for cooperation. Thank you so much for your cooperation. And Pixel is wearing a jacket with beer mask. Contestant number 21, Momo. 21, Momo. So we have got Momo, number 21 here on stage. সবাই ভালো করেছে, but you have really done wonderfully. Number 21 Momo is the winner of Pet Fiesta 2023, the best grooming round. Thank you so much. আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর আমাদের চ্যানেল 3 Bohemians সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরের ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থাকুন।